হে গাইস, আমি দেবজ্যোতি চলে এলাম আমার আরেকটা মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল আমার বাচ্চাগুলোকে আমি সবাইকে গুড মর্নিং করে নিয়েছি। তারপর ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ি হচ্ছে চুল কাটতে। হ্যাঁ ভাই, পুরো বন মানুষ লাগছিল আমার। চুল কাটার পর আবার চিকনা লাগছিল, আলাদাই ব্যাপার। শুধু আমি না, আমার পেছন পেছন আমার ভাইও এসছে চুল কাটাবে বলে। দুপুরবেলা খেয়েছি ডিম ভাত, কারণ মা বলেছে রান্না করতে পারবে না। হ্যাঁ, আর চুল কাটার কারণ ছিল হচ্ছে অন্য, কারণ আজ আমাদের মাসির বিয়ে, তার জন্যই এত তামঝাম। রাস্তায় বেরিয়ে দেখি ভাই বিশাল জ্যাম ভাই। বিয়ে বাড়িতে ঢুকে সবার আগে স্ট্যাটাস সাটিয়ে নিই, তারপরে ওপরে গিয়ে দেখি এখানে মালা বদল চলছে। আলাদাই, মাসিকে খুব সুন্দর লাগছিল, আমার মেসোকেও লাগছে। সব কিছু হওয়ার পর এখানে আবার কেক কাটার পর্ব চলছিল। ওই যে আমার মাকেও বিশাল সুন্দর লাগছিল। ঠিক আছে, কিন্তু আমার ফোকাস ছিল এই বাটারস্কচ কেকটার প্রতি, কারণ কেকটা খুবই দেখতে সুন্দর ভাই। তারপর চলে গেছি আমি খেতে বসতে, কচুরি, চানা, তারপর আমার প্রিয় ফিশ ফ্রাই। ভাই কি খেতে ছিল এটা, আহা! তারপর মাটন বিরিয়ানি, বাঙালির ভালোবাসা, একদম তুলতুলে মটন পড়েছে ভাই পাতে। তার সাথে চিকেন চাপ হলে তো আর বলাই নেই। চাটনি পাঁপড় বিয়ে বাড়িতে গিয়ে না খেলে ভাই ভগবান পাপ দেয়, আর রসগোল্লা না খেলে তো মহা পাপ হয়। তাই পক করে মুখের মধ্যে রসগোল্লাটা ঢুকিয়ে নিই, পেটের মধ্যে আর জায়গা নেই। পান আর আইসক্রিমটা বাড়ি গিয়ে খাবো। আজকের জন্য এটুকুনি, টাটা।